পরে আমি ফ্রেশ হয়ে দেন আসছি। গুড মর্নিং। চা চলে গেছে আমাদের, চা খাচ্ছি এখন, লেবু চা, ভালো টেস্ট। গুড মর্নিং বলে দাও। গুড মর্নিং। গুড মর্নিং বলে দাও। মাম্মাম গুড মর্নিং বলে দাও। গুড মর্নিং। সবাই আমরা এখন চা খাচ্ছি, বলা যায় তো না, অনেক বেলা হয়ে গেছে, এখন চা খাবো, তারপর ব্রেকফাস্ট করবো। তো সবাই এখানেই রয়েছি, পরে আবার কথা বলবো। গুড মর্নিং বলে দাও। গুড মর্নিং। আজকে ব্রেকফাস্টে চিপস, ব্রেড, কেক, ব্যানানা আর লাড্ডু আর বিস্কিট। ও খাওয়া শুরু হয়েছে, আমিও খাবো। তো এখন খাবো, খেয়ে দেন জানি না কি করবো, বসেই থাকবো। Oh, guys, welcome. तेरा व्लॉगिंग हुआ? नहीं अभी भी बाकी है। अभी शुरू कर दिया। ओ তো অনেকক্ষণ পর আবার ফিরে আসলাম ব্লগে। তো আমরা জাস্ট একটু আগেই ট্রেন থেকে নামলাম, তোমরা দেখলে। তো এখন আমরা দাঁড়িয়ে আছি স্টেশনে, দেখতে পাচ্ছ। তো এরপর গাড়িতে করে আই থিঙ্ক কলকা যাব, আমি ঠিক নট শিওর, তো মনে হয়। তো চলো, যেতে যেতে দেখা হচ্ছে। হাই हाय। আমরা কলকা স্টেশন চলে এসেছি, আর এখন টয় মামা ঘুমাচ্ছে। আমরা এখন কোথায় আছি? টয় ট্রেনে কোথায় যাচ্ছি? সিমলা। সো আমরা এখন টয় ট্রেনে রয়েছি, সিমলা যাচ্ছি। সবার মুখ একদম খুব টায়ার্ড, খুব টায়ার্ড, আর ভালো লাগছে না, গরম, খুব গরম। অনেক জানতাম না, তো অনেকক্ষণ আগে উঠেছি টয় ট্রেনে, তো এখনো পৌঁছায়নি, পৌঁছে গিয়ে তারপরে ব্লগ করছি। তো ভাবলেই কেমন লাগে।
সুন্দর, খুব সুন্দর। ভাই আমার মাথা ঘুরছে। এটা আমাদের হোটেল আজকের। আমরা সিমলা চলে এসেছি। আর আপনারা দেখে নিন কত সুন্দর ভিউ। আচ্ছা এই পাহাড়টা কি দিয়ে তৈরি হয়েছে পাথর। কমেন্ট করে জানান, ঠিক আছে? এত উঁচু, হ্যাঁ আকাশ ছুতে হবে তাই বলে? কে বলেছে এত উঁচু হতে? আকাশও ছোঁয়া যাবে না। তো আমরা সিমলা চলে এসেছি, এখনো হোটেলে ঢুকতে পারিনি। হোটেলে ঢুকবো, ফ্রেশ হব, খুবই শরীর অস্বস্তিকর করছে, মানে মাথা পাতা ঘোরাচ্ছে, মনে হচ্ছে পড়ে যাবো এক্ষুনি, এরকম অবস্থা। আমাদের চোখ মুখের অবস্থাও খুব খারাপ, খাইনি ঠিক করে, খুবই শরীর ক্লান্ত লাগছে। তো হোটেলে ঢুকে ফ্রেশ হয়ে তারপর দেখা করছি। তো আমরা হোটেলে অনেকক্ষণ আগেই ঢুকে গেছি, কিন্তু এতটাই টায়ার্ড লাগছিল আর এতটাই মানে অসুস্থ লাগছিল নিজেদের যে ফ্রেশ না হয়ে কিছুই করতে পারছি না। তো ফ্রেশ হলাম, দেন খেলাম, তারপরে ব্লগটা আবার স্টার্ট করছি। তো লাঞ্চেও কি খেয়েছি সেটাও দেখাতে পারিনি, কারণ ফোনে একটুও চার্জ ছিল না, তো ফোনটা চার্জে বসিয়ে দিয়ে গেছিলাম। লাঞ্চ ছিল আজকে ডাল, আলু চোখা আর কাতলা মাছ ভাজা আর ভাত। এই ছিল আজকে লাঞ্চ, একদম নর্মাল। তো এখন আমরা রেডি হব, কারণ বেরোবো আমরা একটু মল রোড যাব। এখানে কোথায় মল রোড আছে সেখানে যাব, আই থিঙ্ক সেটা একটা মার্কেট। তো তোমাদেরকে নিয়েই যাব সঙ্গে করে, যে কি আছে ওখানে দেখাবো। আর আমাদের হোটেলটার অপোজিটে যে এত সুন্দর একটা ভিউ, তোমরা জাস্ট দেখো দেখো কি অসাধারণ একটা ভিউ, মানে লিটারেলি পাগল হয়ে যাচ্ছি আমি। হোটেলটা যে খুব ভালো তা না, আমি যেটা সত্যি সেটাই বলছি, হোটেলটা যে খুবই ভালো সেটা নয়, বাট এই ভিউটা দেখার পর না মানে আর মনেই হচ্ছে না যে খারাপ বা ভালো। তো এই ভিউটাই ভীষণ সুন্দর। যখন ঘুম থেকে উঠে সকালবেলা দরজাটা খুলে এই পাহাড়টার মুখটা দেখবো, তখন একটা আলাদাই শান্তি। তো যাই হোক, তোমরা জানতে না যে আমরা কোথায় এসেছি। আমরা এসেছি হচ্ছে সিমলা। সিমলা ঘুরবো, কুল্লু ঘুরবো, দেন মানালি যাব। তো আমরা একটা ট্যুরের সাথে এসেছি, তো ট্যুরের সাথে এসেছি তাই ওদের সাথেই ঘুরবো। আমাদের 10 দিনের ট্যুর আছে। তো ঘুরে আমাদের বাড়ি যাওয়া, মানে আমরা ট্রেনে এসেছি, তো ট্রেনেই আবার ফিরবো। তো ট্রেনের টিকিট হচ্ছে 2 তারিখে ট্রেনে উঠবো আমরা। তো এই কদিন আমরা ঘুরবো। তো আজকে তো যাচ্ছি মল রোডে, একটু 6:30তেই বেরোতে বলেছে। তো রেডি হতে ছপ রেডি হতে হবে, এখনই অনেক হয়ে গেছে, কারণ সব স্নান দান করলাম, আমরা সবাই ফ্রেশ হলাম, খেলাম, অনেক লেট হয়ে গেছে। সো এখন আমি রেডি হব, দেন আসছি। তো চটাক করে রেডিটা হয়ে আসি। তো তোমরা দেখতে থাকো ব্লগটা, ওকে? আর তোমরা হয়তো ভাবছো যে আমি ট্রেনে থাকাকালীন শুধু আগের দিন রাতেই উঠে ডিনারের ভিডিও দিলাম, দেন পরে ব্রেকফাস্টের ভিডিও করে লাঞ্চ ডিনার কোনো ভিডিওই পাওনি তোমরা। তারও একটা কারণ আছে, সেই স্পেসিফিক কারণটাও পরে বলবো, কারণ এখন আমাকে রেডি হতে হবে। তো রেডি হয়ে নিই, দেন পরে আমি ওটা আসছি। তো চলো। তো আমি যাওয়ার জন্য রেডি। তো এটা হচ্ছে আজকের আমার লুক। তো নর্মাল একটা জিন্স টপ পরেছি, আর এদিকে যাচ্ছি বলে আর মানে শরীরটা দিচ্ছেই না যে আমি একটু সাজি, তাও একটু না সাজলে হয় না। তো জাস্ট নর্মালি সেজেছি, তো সেই জন্য কিছু না কিছু বলি আমি। তো আমি রেডি, তো এখন যাব আমরা, কিন্তু ছেলেরাই এখনও কেউ রেডি হয়নি, সবাই নিচে রয়েছে। যেহেতু ওদের রুমগুলো একটু আলাদা আলাদা জায়গায় হয়ে গেছে, ওরা নিচে আমরা ওপরে এরকম হয়েছে, সেজন্য ওরা নিচে রয়েছে। ওরা এখন ওপরে আসেনি, ওর ওপরে আসবে, রেডি হবে, দেন বেরাবো। তো আমার লুকটা কেমন লাগছে জানিয়ে প্লিজ। আর যেটা
সেটা হচ্ছে তোমাদেরকে বলবো যে আমি ট্রাভেল করতে করতে কি কি ফেস করতে হয়েছে সেগুলো সব বলবো। তো ওয়েট। তো আমরা সবাই রেডি বেরোবো বলে, এই গাড়িটাই করে যাব। কি লাগছে আকাশটা, সবাই আজকে হোয়াইট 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 পরেছি। তো এখানে দারুণ রাস্তা আছে, একদম একা বেঁকা টেরা বেঁকা রাস্তা, মানে পাহাড়ের ওপর মানে নিচে যাচ্ছে। তো তো আমরা এখন ঘুরতে যাব, একটু পরেই মানে বেরোবো। এই একটা ঢঙ্গি মাসি। তো আমরা এখন বেরোবেও বলে রেডি হয়ে গেছি, এখনও সবার হয়তো রেডি হয়ে নামেনি নিচে, তার জন্য লেট করছে। তো সবাই নামলে পরে বেরোবে, গাড়িটা ছাড়বে। তো এখন যাব, মানে খুব এক্সাইটেড যে ঘুরতে যাব। এই পাহাড়টা কি ভাল লাগছে। সো চলো, যেতে যেতে কথা হবে, বাই। এটা মল রোড, এই রোডটার নাম মনে হয় মল রোড। সবাই যাচ্ছি, এখানে পার্কিং করেছে আমাদের গাড়ি, অনেক গাড়ি এসছে, অনেকেই এসছে। কোথা থেকে উঠলে তুমি? কোথা থেকে উঠলে? কোথায় ঢুকবি? টিকিট কাটা হয়ে গেছে। কেন যাবো? সবাই ঢুকতে যখন আমরা 20 টাকা 20 টাকা করে সবাই দিয়ে দেবে। ড্রাগন খেতে ভালো লাগে, ড্রাগনটা নেই, আমি খাই না। कोई नहीं 20 सेकंड में आ जाएगा। মল রোডটা দেখবো, তার জন্য লিফটে উঠতে হবে। একটা সেকেন্ড, এখানে প্রচুর লোক লাইনে দাঁড়িয়ে আছে। আমরা একটু 8 জন, কিন্তু আমরা হেলথ থেকে 8 জন নই, না 10 জন ধরছে না, 8.5 জন আমরা যদিও। এখানে 540 কি 82 ওই তো। আরে निकलने दीजिए फिर अंदर आइए। এই মনাকে দেখো, ওই একটু লোক নেই এখানে। চলো चाट मसाले वाले वही वाले तो प्लेट এটা সেই 400 তো 400 টা আমরা দাদা চলো, সামনে দাদা চলো।
এটা শুধু চারশো না, এটা চারশো এখানে সব কাটা ফ্রুট फ्रूट है, ताजे फ्रूट है, मिक्स फ्रूट है, ताजे फ्रूट। এখানে নানান রকমের দোকান আছে, এখানে প্রচুর দোকান। হ্যাপি বার্থডে। তুই এখন নাটক শিখলি কোথা দিয়ে? তুই কেকটা আধা ঘন্টা ধরে রয়েছিস। মা কালী করে জিজ্ঞাসা করলাম তো অক্সিমিতে এতগুলো মত কিনছো কেন? আজ আমাদের দীপিকা মামনির বার্থডে। রিক্সি আমাকে সকালবেলা বুকটা চিড়ে দিয়েছে। আমাকে নিবি না? আমি কেকটা এনেছি আর তিনটা অক্সিড গোল্ড এনেছি ওর জন্য আজকে বার্থডে বলে। ও মেয়েকে ফাটিয়ে ফাটিয়ে এখান থেকে রক্তের অঙ্কগুলো হচ্ছে। ওই দেখি তোর কত চিড়েছে। ঠিক আছে, ছাড়, ফেটে গেছে, ফেটে গেছে। টু ইউ, হ্যাপি বার্থডে টু ইউ, হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে টু ইউ। হ্যাপি বার্থডে বলে গানটা চালাবো না। কেমনটা বন্ধ হয়ে গেছে কিন্তু উড়ে দিয়ে পর। দাঁত তো মাঝে না আমি যাই। আপনার সাড়ে লাগিয়েছে কোন আছে? ঠিক করে অর্ধেক পেট উঠছে, অর্ধেক হাত উঠছে, মুখ কি করব ঠিক করে ওই যে ও তো করছে। ক্যামেরা কোনটা খাওয়াই দিয়ে আমরা দাঁড়াই রয়েছি। খাওয়া তুমি তো আছো জিজুকে, জিজু তো আগে। আরে ও তো পাগল হয়ে যাচ্ছে। না ওই না। সবাইকে দি। হ্যাঁ দিতে দেখো। আরে সবাইকে দি। না তুই চেষ্টা করে বেশি করে খা। মুখ খুলিস না। ভালো। হ্যাপি বার্থডে अगेन। তোকে আবার খেলাবো। বলে তোকে আবার কেনাবো। কেকটা লাঠি নাকি এটা? এটা খুব টেস্টি। কেটে দিয়ে দে কেকের কি দাম পেয়েছে। মানে আছে শীতকাল। পচকা ভাই। মায়াঙ্ক দাঁড়া। আমার স্পেশাল না। যখন বড় পিস নিতে হবে। এই এগুলো সব ক্রিম। আমি নিজে খেয়ে নিলাম। কিরকম ছিল? করি কে গেল? ওই যে লাঠি দিয়ে দিয়ে হাত দিবি না কিন্তু মুখে হাত দিবি। হোয়াইট চকলেট। হোয়াইট চকলেট। মুখে কখন হাত দিলাম? তুই এরকম মানে সে এভাবে করে দিস। কথা আমার সময় বলবি। তাহলে কেক না, সার্ভ করে যাও। এটা সার্ভ করে ফেলো। দেখো মোটিয়ে উঠতে পারে না। মুটে উঠতে পারে না। তো আমরা ঘুরে চলে এসেছি, অনেকক্ষণ হয়েছে। তো আমার যে দিদিটার বার্থডে সেলিব্রেট হলো, ওর আজকে বার্থডে ছিল, আর ও হচ্ছে আমার মাসির মেয়ে। তো ওর বার্থডেটা সেলিব্রেট করা হলো। আমরা যখন বাইরে গেছিলাম তখনই কেক নিয়ে এসেছিলাম, এটা সারপ্রাইজ ছিল একটা, ও জানতো না। তো এখন আমরা নিচে খেতে যাব ডিনারের জন্য। তো ভীষণ ঠান্ডা এখানে, বিভৎস ঠান্ডা, মানে বাইরে বুঝতে পারিনি যে এরকমটা ঠান্ডা পড়বে। তো ওই জন্য নর্মালি একটা সোয়েটার জ্যাকেট মতো পরেছিলাম, তো এত ঠান্ডায় লাগছিলো ওই জন্য জাস্ট জমে যাচ্ছিলাম। তো ভীষণই ঠান্ডা এখানে, আর ভীষণ ভালো লাগলো মলটা। বাট পুরো মলটা ঘোরা হয়নি, কারণ যেহেতু ট্যুরের সাথে এসেছি, ওরাও চলে আসছিলো আর তাড়াতাড়ি বাস ছেড়ে দেবে বলে আরও তাড়াতাড়ি করে চলে আসতে হয়েছে। তাই জন্য পুরো মলটা তোমাদেরকে ঘুরে দেখাতে পারলাম না। হয়তো কালকে ওরা যাবে, যদি যায় তবে অবশ্যই পুরো মলটা তোমাদেরকে ঘুরে দেখাবো। তো এখন তো ডিনার করবো, ডিনার টাইম। তো চলো ডিনারটা করে চলে আসি। হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের ইন্ট্রোটা অনেকটাই লেট, তার কারণ বুঝতেই পারছো, ঘুরতে এসেছি, নানানটাই ব্যস্ত, আর এদিক সেদিক যাচ্ছি,
মানে ঠিক করে তো ভিডিও ক্লিপটাই নিতে পারছি না, তো ইন্ট্রোটা ওই জন্য লেট হয়ে গেছে আজকে। প্লিজ তোমরা একটু ম্যানেজ করে নিও। আর তো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর সাবস্ক্রাইবটাও করে দেবে। তো চলো দেখতে থাকো। গুড মর্নিং এভরিওয়ান। তো একটু আগেই ঘুম থেকে উঠলাম, এখনও ফ্রেশ হইনি, ফ্রেশ হব। তো ঘুম থেকে উঠেই চলে এসেছি একদম বাইরের সুন্দর দৃশ্য দেখতে, আর ব্লগটাও স্টার্ট করলাম এখন থেকেই। তো এখন হচ্ছে এখন আমি ফ্রেশ হব, দেন রেডি হব, কারণ আজকে আমরা ঘুরতে বেরোবো কুরু বলে একটা জায়গা আছে, তো কুরুই যাব। তো আজকে সারা দিনই ঘুরবো, তো সকালবেলায় বেরোবো। তো চলো চটপট করে ফ্রেশ হয়ে রেডি হয়ে দেন আসছি। তো আমরা সবাই রেডি, বেরোবো এখন, গাড়িও চলে এসেছে। তো হ্যালো, হাই। একটু আমার আউটফিটটা দেখাবো, দেখি তো। আজকে এটা আমার আউটফিট। আর এটা ওর আউটফিট। সবাই আজকে সেজে গুজে একদম রেডি। তো ভালোই রোদুর আছে, ঠান্ডাটা সেরকম লাগছে না, গরমই লাগছে। তো এখন আমরা বেরোবো, রেডি হয়ে গেছি। তো যেতে যেতে দেখাবো যে কোথায় যাচ্ছি, আর কি কি ওখানে দেখতে পাই না পাই সব কিছুই তোমাদেরকে দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব। আর কিছুই বলার নেই, তো এটাই বলার ছিল। তো চলো তোমরা সাথে থাকো আর পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তো আমরা চলে এসেছি, মানে যেখানে হর্স রাইডিংটা করবো। এইটা হচ্ছে জায়গাটা, ফ্রি। এই সানগ্লাসটা নিলাম, এখন আমরা হর্স রাইডিং করবো, তার জন্য দাঁড়িয়ে আছি। এই হলো জায়গা, সবাই দাঁড়িয়ে আছে। ঘোড়ার যে লোকের ফোন নাম্বার নিয়ে নেবে, যেটা যাবে না পড়ে যাবার, কিন্তু দেখে চলো পাহাড় নিচে। আমার চশমাটা কি পরবি? এরকমই যাবে ওরে বাবা, তুই জান না, আমি উল্টাই বল। ঘোড়া সাওয়ারি মানে বোঝো না? আমি উল্টে লাগে, আমি উল্টাবো। ওইদিকে বললে আমি শেষ, এইদিকে যেন পড়ি। ঘুরে থাকবে, যেমন ওরা বলবে তেমন ভাবে চলবে। আমার বুকটা এমন নাতি ফাতি মেরো না, যদি বাজে গন্ধ, গু গু ভালো গন্ধ নিচ্ছে, একটু বাজে গন্ধ না। এই যে বাবা আমার সাথে এখনই হাঁটবে। पाए प्रॉब्लम चार लोग हैं ना, हम लोग चार आगे जाओ, चार एक बात हो जाओ, आगे से 1 2 3 4 और कौन है? चार ए चार ए पचका এই তো रोजे कौन खोजे बे? हाय তোমার সামনেটা কোথায় অংশ? आठ वाला है, 8 वाला चार मेरे, चार कौन सी ये चार चार ले 8 8 8
কোথায় যাবো? इसके पापा इसके साथ होते हैं, ठीक है? না এটা তো চল না তো চল না, ওরা তো সিঙ্গেল আছে, চল বাচ্চা কিনে কোনটা अब ধর? हम अब हम না তুই ওঠ। মিমো উঠছে এখন ঘোরাতে। सिंगल भैया आपका नंबर दीजिए। হোল্ড করতে জাম করবি अरे चट भाई और लेते ही ना। अरे चट भाई पूरे देखे थी और खड़ी और करते थी। अरे सारी देखे थी पूरी। 8% খুব ভালো খুব ভালো চলো লাগে चाहिए शूटिंग करोगे गन शूट करेंगे सर चले आओ सर शूटिंग गन शूट किया करने दो मैं বন্ধু ছাড়া যাবে না বন্ধু ছাড়তে পারবো এই দাঁড়াও কি হচ্ছে এটা? কি হবে এটা? কত কত টাকা মারবে? কি মারবে? বোতলে বোতলে ও অংশ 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 আমিও মারবো। चले सर शूटिंग गन शूट भी आओ বোতল তো পড়েনি। তো আমরা ঘোড়ায় চললাম, ভীষণ ভালো এক্সপিরিয়েন্স হয়েছে, বাট ভীষণ ভয় লাগছিল। ভালোই লেগেছে ঘোড়ায় চলে। আমার ঘোড়ার নাম হচ্ছে লিলি, তো ওর সাথে ফটোটা আমি দিয়ে দেবো, এখানে দেখে নিও তোমরা। আর তো চলো এবারে ওই দিকটায় হয়তো আমরা যাবো। এখানে অনেক দোকানপাট, খাবার দোকান, জিনিস কেনার দোকান বসেছে। তো আমরা এখন খেতে এসেছি, খাবো। কিছুই খাইনি সকাল থেকে এখন অবধি, কিছু খাবো। তো খেয়ে তারপরে আবার ঘুরতে যাবো। এখানে আই থিঙ্ক ম্যাগি ট্যাগি কিছু খাওয়া হবে। এটা কি? এটা কুলচা খাবো। पानी कहाँ पे দোকান, এখানে প্রচুর দোকান। আর একটা এই মানে যে মেলা মতন বসেছে ছোটোখাটো, শীতের সব জামা কাপড় রয়েছে এখানে, খাবার দাবার আছে এক সাইডে, একদিকে দোকানপাট রয়েছে। আর এখানে খাওয়া দাওয়া করছে সবাই। তো আমরাও এখানে বাটারফ্লাই, তো আমরাও এখানে এখন খাবো। চলো কুলচা খাবা না কুলচে খাবে না রুটি রুটি টাইপের কুলচাই খাবো। এই আমার পাশে প্রজাপতি ঘুরছে। ঠিক আছে তোমার আর দীপিকা কি খাবে তো আমাদের কুলচা চলে এসেছে। আমাকে সব ফটোগুলো দিস কিন্তু দেবো না, দিতে হবে। এই যে গোবিন্দ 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 2 দেখাচ্ছে। দুইটা গোবিন্দ আমার হবে। আর একটা কুলচা করতে হবে তোমার ছোলা। 2 4 6 7 और एक होगा
देखा है दे दो আমি সবাই নিয়ে নে আমি করে নিচ্ছি সবাই নিয়ে নে খেয়ে দিয়ে নি খিদে পেয়েছে খুব। আর কটা ইউটিউব চ্যানেল আমি দেখবো কেমন লাগছে খেতে কুলচা? এ পচকা এখানটা ধরে শুধু এখানে ধরতো ভিডিওটা ঘুরিয়ে দাও মানে খাচ্ছি আইটু ভাজা হলে আর কুলচা ভালো কুলচাটা ভালো এটা ঠিক লাগলো না গেল না বলছে ভালো না। জিনিস খেয়েছি নতুন জিনিস ট্রাই করলাম দারুণ খাবি বললি ছাড় লাভ দিস ঠিক আছে, সবাই বলছে যখন ভালো না আমি খেয়ে দেখি। ভালো কুলচাটা ভালো আচ্ছা কুলচাটা ভালো, এই তরকারিটা ভালো না বলছে, তাই তো? দুটোই ভালো তরকারিটাও ভালো বেশ, কিন্তু আরেকটু যদি পেঁয়াজটা একটু ভাজা ভাজা মতো হতো, একটু মতো দিত তাহলে ঝালটা ঠিক আছে। দুটো দিছি ভালো তো চলো খেয়ে দিয়ে নিই, তারপরে আসছি। হ্যাঁ এই যে অত শীত করছে না মন চলল কোথায় বেসামালি সারায় আর চোখে তাকায় হেসে যায় আমার আগামী জীবন দিচ্ছে পারি আবার ফিরছে বাড়ি চেনা মুখের সারি রাখি হাত ওই হাতে আমি এখানে একটা জঙ্গল মতন, পাহাড়েই জঙ্গল, বাট ফ্লাওয়ারগুলো ভীষণ সুন্দর, হোয়াইট হয়ে রয়েছে। দেখো তোমরা শুধু, দাঁড়াও। এখন সবে 7টা বাজে আর আমরা সবে লাঞ্চ করলাম, আর এখানে হচ্ছে বিভৎস ঠান্ডা, বাপরে বাপ, উফ, মানে কাঁপছি, লিটারেলি রীতিমতো কাঁপছি। তো লিটারেলি কাঁপছি, এই জ্যাকেটেও শীত মানাচ্ছে না। তো এখন হোটেলে যাব আমরা, খাওয়া দাওয়া হয়ে গেছে, ফ্রাইড রাইস আর চিলি চিকেন। তো এখন হোটেলে যাবো, এখন আর কোথাও যাবো না, এখন সোজা হোটেল, মানে সব হাত বরফের মতো ঠান্ডা হয়ে গেছে, খাচ্ছি আর বরফের মতো জমে যাচ্ছে হাত, বাবা রে বাপ। ঠিক আছে চলো হোটেলে গিয়ে একবার দেখা হচ্ছে। ফ্রিজে